নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চুমকির হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা ভীষণ হেলদি এবং টেস্টি স্ন্যাক্স আমি নিয়ে এসেছি। তো এর জন্যে লাগবে খুব কম উপকরণ। তো খুব কম উপকরণের মধ্যে প্রথমে আমি একটা ছোট আলু সেদ্ধ নিয়েছি। তার মধ্যে নিয়েছি আজকে স্ন্যাক্সের মেন উপকরণ, সেটা হচ্ছে ওটস, প্লেন ওটস। তো প্লেন ওটস আমি সবসময় এরকম গুঁড়ো করে রেখে দিই, সেটা নিলাম 1 কাপ মতন। এরপর এর মধ্যে আন্দাজ মতো নুন নেবো। তারপর এর মধ্যে অ্যাড করব চাট মশলা। তারপর এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণ অ্যাড করব। এরপর দেবো অল্প একটুখানি হলুদ দিলে কালারটা খুব সুন্দর আসে। তারপর এটার মধ্যে অ্যাড করবো ছোটো ছোটো করে ক্যাপসিকাম। আর তারপর এগুলো ভালো করে মেখে নেওয়ার পর অল্প করে জল দিয়ে এটাকে একটা ডোয়ের মতন করব। একটু টাইট করতে হবে। তারপর এটার মধ্যে অ্যাড করব একটুখানি গরম মশলা। যেহেতু ওটসের কোনো টেস্ট নেই, তাই জন্য একটুখানি গরম মশলা অ্যাড করব। গরম মশলা অ্যাড করে ডোটা আরও ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এবার আমি একটুখানি এর মধ্যে সাদা তেল মেশাবো, নইলে হাতে ওটসটা লেগে যাবে। তেলটা ওটসের মধ্যে মাখিয়ে একটা গোল করে, যেরকম আটার আমরা নেচি গোল করে রাখি, সেই রকম ওটসের একটা গোল নেচি করে রেখে দেবো। তারপর হাতে তেল লাগিয়ে এগুলোকে ছোটো ছোটো করে কাটলেটের শেপে গড়ে নেব, যেরকম কাটলেট দেখতে হয়। এবার আমি কাটলেটের শেপে এগুলোকে গড়ে নেব। এবার আমি হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলো প্রথম ছোটো ছোটো করে নেচি কেটে তারপর আমি কাটলেটের শেপে আমি গড়ে নেব, যেন দেখতে খানিকটা কাটলেটের মতন হয়, তাহলে খেতে খুব ভালো হবে। তো আমার সমস্ত কাটলেটগুলো গড়া হয়ে গেছে, দেখুন পুরো একদম কাটলেটের মতনই দেখতে লাগছে। এবার এগুলো ভাজার জন্যে আমি ব্যাটার তৈরি করব। তা আমি 4 চামচ কর্নফ্লাওয়ার, তার মধ্যে আন্দাজ মতো নুন আর চাট মশলা দিয়ে ভালো করে গুলে নিয়েছি, যাতে কোনো রকমভাবে ভেতরে ডেলা না থাকে। তো তার জন্য কন্টিনিউয়াস নাড়তে হবে। নাড়া হয়ে যাওয়ার পর আমি এবার এক এক করে কাটলেটগুলো প্রথমে ব্রেড ক্রাম্বসের মধ্যে মাখাবো। তারপর সেগুলোকে কর্নফ্লাওয়ারে ডিপ করে আর একবার ব্রেড ক্রাম্বসের কোট দেবো, দিয়ে আমি গরম তেলে এগুলো ভেজে নেবো। ব্যাস, তাহলেই তৈরি আজকের গরমা গরম হেলদি কাটলেট রেডি। একদম নতুন ধরনের, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। তো আপনারা একবার নিশ্চয়ই এটা ট্রাই করে দেখবেন, এবং নিরামিষের দিনও আপনারা এটা বানিয়ে খেতে পারেন, কারণ এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন আমি কিছু ব্যবহার করিনি। তো আজকে এই অবধি। চলুন আমার মেয়েকে খাইয়ে দেখি ওর কীরকম লাগে। তো আমার কাটলেট ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। খেয়ে দেখো তো, তোমার জন্য এক ধরনের নতুন কাটলেট বানিয়েছি, হেলদি কাটলেট। টেস্ট করে দেখবো? হ্যাঁ। ওটস কাটলেট একদম তোমার ওটস ফেভারিট না? হ্যাঁ। ইয়াম্মি হয়েছে? হ্যাঁ। ইউ লাইক ইট? ইয়েস। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানের বেল আইকনটি অন করে রাখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। টাটা।